হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আই এম ফ্রম ডেইলি কুকিংস। আমার আজকের আয়োজন বিফ বিরিয়ানি। হঠাৎ বাসার সবাই বলছিল বিরিয়ানি খাবে, তাই দেরি না করে ঝটপট বসিয়ে দিলাম বিরিয়ানি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। এই যে দেখুন, কত সুন্দর বিরিয়ানি। সবাই পরিবারের সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলুন?